জানেন মানুষের চাইতে মানুষের ডাক্তারের বিজি ডাক্তার আপনাদের এখানে গেলে ওরা তো ওষুধ লিখতে পারে না, ওষুধ খালি লিখা দেয় কোনো মতে। আর আপনারা তো পুরো একদম দিয়া টিয়া পরিষ্কার পরিষ্কার করে তারপর এবার দাও চ্যালেঞ্জ আগে এক্সিবিশন করবেন কবে? করবো। এক্সিবিশনের দায়িত্বে তুমি থাকবে, তোমার ভাই থাকবে। এবার তুমি, তোমার ভাই, তোমার ভাবি, তিনজনের দায়িত্ব দেবো। দিয়েন। এক্সিবিশন তো শীতের দিকে করেন না কেউ? হ্যাঁ, আর ওই গুলশানের ব্রাঞ্চটা খুললে ওটার ম্যানেজার বানাই দেবো। চলবে না মানে? প্রতিদিন কি বলে, আপনি তো ওখানে থাকবেন না। আমি যাবো অল্প সময়ের জন্য আর কি। ধরো সকালে দিয়ে গেলাম, তবে চলে আসবো। সকালের দিকে যাবে তখন তোমার চিকিৎসা ফ্রি হয়ে যাবে। আগে ওরা গরম এই যে গরম পড়ছে ওদের তো গোসল দেওয়া যাবে না? দেওয়া যাবে।